ডিয়ার ভিউয়ার্স, থ্যাংক ইউ ভেরি মাচ। আমি গ্র্যাজুয়ালি কানেক্টরস সম্পর্কে আলোচনা করছি। আমি এর আগে অলদো, ইনস্পাইট অফ, ডেসপাইট, এরা বৈপরীত্য ভাব পোষণ করে, এদেরকে আমি কিভাবে কানেক্টরস হিসেবে বাক্যে ব্যবহৃত হয় তা দেখিয়েছি। তার আগে দেখিয়েছি ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কীভাবে কনজাংশন হয়, কীভাবে রিলেটিভ প্রোনাউন হয়, কীভাবে রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে আবার অ্যাডভার্ব হিসেবে কানেক্টরস হিসেবে ব্যবহৃত হয় বাক্যের মধ্যে, তা দেখিয়েছি। এখন দেখাবো আমি কারণ সংক্রান্ত অর্থ কিভাবে যুক্ত করে এবং কারা করে সেটা লক্ষ্য করো। এখানে বিকজ, সিন্স, অ্যাজ, ফর, এই যে চারটা আমি দেখেছি, এরা কারণ সংক্রান্ত অর্থ প্রকাশ করে এবং এরা কনজাংশন হিসেবে কাজ করে। আমরা অনেকেই জানি যে ফর প্রিপোজিশন, কিন্তু ফর কখনো কখনো কনজাংশনের কাজ করে। অতএব আমরা একে কনজাংশন হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার করেছি এবং আমি আন্ডারলাইন করে দিয়েছি, তোমরা লক্ষ্য করো। তবে একটি বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে, সেটা হলো যে এই কনজাংশনগুলো বাক্যের প্রথমেও বসতে পারে, আবার বাক্যের মাঝেও বসতে পারে। তবে যদি বাক্যের মাঝে বসে তাহলে সিন্স, বিকজ দ্বারা যে যুক্ত বাক্যটা, এই বাক্যকে সাথে নিয়ে যেতে হবে শেষের দিকে, অর্থাৎ শুধু কনজাংশন নিলে চলবে না। যেমন এক্সাম্পল হিসেবে আমি বলে দিই, বিকজ হি ওয়াজ মেরিটোরিয়াস হি গট দ্য জব। এই বাক্যটাকে আমি অন্যভাবে লিখতে পারি, হি গট দ্য জব বিকজ হি ওয়াজ মেরিটোরিয়াস। আবার বলতে পারি, আই কুড নট গো টু কলেজ অ্যাজ আই ওয়াজ সিক। এখানে আমি বলতে পারি, অ্যাজ আই ওয়াজ সিক আই কুড নট গো টু কলেজ। অর্থাৎ অ্যাজ, বিকজ, সিন্স, ফর এরা কারণ সংক্রান্ত অর্থ প্রকাশ করে এবং বাক্যের প্রথম দিকে ব্যবহার করা যায় এবং শেষেও ব্যবহার করা যায়। তাহলে আমরা একটি প্যাসেজ যখন করতে যাব, প্যাসেজের মধ্যে দেখব যে কারণ সংক্রান্ত কথা প্রকাশ করতে চাচ্ছে কিনা, তাহলে সেই জায়গায় আমরা এই বিকজ বা সিন্স বা অ্যাজ বা ফর ব্যবহার করতে পারি। এরপরে কারণ সংক্রান্ত কথা প্রকাশ করার জন্য কয়েকটি ফ্রেজও রয়েছে, সেগুলিও ব্যবহার করতে পারি। যেমন বিকজ অফ, এটা একটা ফ্রেজ, কারণে। বিকজ অফ মাই সিকনেস আই কুড নট গো টু কলেজ, আমি আমার অসুস্থতার কারণে কলেজে যেতে পারি নাই। আবার ফর দিস রিজন, এটাও কারণ সংক্রান্ত অর্থ প্রকাশ করে। ফর দিস রিজন হি ফেইলড ইন দ্য এক্সাম। তাহলে আমরা যখন কানেক্টরসের এই গ্যাপ ফিল আপ করতে যাব, তখন আমরা প্যাসেজগুলোর মিনিং করে দেখব প্রথম থেকে শেষ পর্যন্ত। এরা কারণ বোঝাচ্ছে নাকি ফলাফল বোঝাচ্ছে, নাকি কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, না কোনো বস্তুকে বোঝাচ্ছে, তাহলে আমরা সেই অর্থ অনুসারে ব্যবহার করব। কানেক্টরসের মধ্যে স্থানের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, তারপর কারণের ব্যাপার আছে, ফলাফলের ব্যাপার আছে। হ্যাঁ, এইগুলো অনুসারে আমাদের ব্যবহার করতে হয়। আমি ভেঙে ভেঙে এই জন্যই আলোচনা করছি। কারণগুলো ব্যবহার করতে কী ব্যবহৃত হয়, এগুলো কারণের জন্য, সম্পূর্ণ কারণের জন্য এই জিনিসগুলো ব্যবহৃত হয়। বিকজ, সিন্স, অ্যাজ, ফর, আবার বিকজ অফ, ফর দিস রিজন, এরা। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে কারণ সংক্রান্ত অর্থ প্রকাশ করবার জন্য আমরা কানেক্টরস হিসেবে কাদেরকে ব্যবহার করব। এক্সাম্পলগুলো লক্ষ্য করো এবং আমার এখানে সাইড নোটও কিছু আছে, সেগুলো কানেক্টরসের বিভিন্ন ব্যাখ্যা, সেগুলো লক্ষ্য করো। প্রিয় ভিউয়ার্স, তোমরা এর পরবর্তীতে, আমি এই কানেক্টরসের আলোচনা শেষ হয়নি, এটি একটি লম্বা আলোচনা। আসলে আমি এর পরবর্তীতে আরও কয়েকটি স্টেপ আলোচনা করব। তোমরা গ্র্যাজুয়ালি এই স্টেপগুলো দেখবে এবং বোঝার চেষ্টা করবে। যদি লেকচারটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সঙ্গেই আমি আছি। তোমরা আমার সাথে থাকো, তোমরা ভালো থাকো, এই কামনা করে আমি আজকের লেকচারটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।